আজকে তার ছবির দিকে তাকিয়ে অনেকক্ষণ ধরে ভাবলাম, এই হয়তো সেই মায়াবতী, যে মায়াবতীর মায়া আমি কখনোই ভুলতে পারবো না। শোনো আমার মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ সুন্দরী তুমি। তুমি চাঁদ তো নও, তবুও চাঁদের চেয়ে অধিক জ্যোৎস্না লুকিয়ে থাকে তোমার ওই শ্যামল বর্ণরূপে। শোনো আমার মায়াবতী, তুমি আমার কাছে সর্বকালের শ্রেষ্ঠ সৌরভী। তুমি হয়তো ফুল নও, তবুও ফুলের চেয়ে অধিক সুবাস ছড়াই তোমার ওই এলোমেলো স্নিগ্ধ চুলে। মায়াবতী, তুমি আমার কাছে সর্বকালের শ্রেষ্ঠ রূপবতী। তুমি প্রজাপতি তো নও, তবুও প্রজাপতির থেকে অধিক সৌন্দর্য লুকিয়ে থাকে তোমার ওই মায়া ভরা মুখে। শোনো আমার মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ হাসির রানী তুমি। তুমি ঝিনুক তো নও, তবুও ঝিনুকের চেয়ে অধিক মুক্ত ঝরে তোমার ওই চিরল দাঁতের হাসিতে। মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ গুণবতী তুমি। তুমি ভ্রমর তো নও, কিন্তু তার চেয়ে অধিক গুণ প্রকাশ করে তোমার নিখুঁত নিখুঁত কাজে। শোনো আমার মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ মায়াবতী তুমি। তুমি বিশ্ব সুন্দরী তো নও, তবুও তার চেয়ে অধিক মায়া লুকিয়ে থাকে তোমার কাজল আঁকা ওই দুটি আখিতে। শোনো আমার মায়াবতী, তোমার আরবি বলছি। যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, মুখের মাঝে কালো দাগ পড়ে যাবে, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেদিনও তোমার প্রতি আরবিয়ের ভালোবাসা এক বিন্দু পরিমাণও কমবে না। বুঝলে আমার মায়াবতী?